This is my helal bhaiya. Assalamualaikum, welcome to my another vlog. Myself Mirshari Upazila. আজকে আমরা যাব খৈয়াচড়ার জন্য। আমার সাথে আছে হেলাল ভাইয়া। তো আমি আমার খালামণির বাড়িতে আসছি। জায়গাটার নাম হলো উত্তর ওয়াইরপুর। এখানকার মানুষ এখনও আদিম যুগে বসবাস করে। আর এখানে শিং বিশু চাষ করা হয়। সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন ওটা হলো বিশু রোড। তো আমরা বিশু রোডটা পার হয়ে গাড়িতে উঠতেছি। আপনারা ব্লগটা এনজয় করুন। তো আমরা গাড়ি থেকে নেমে গেছি, এখন আমরা সিনজিতে উঠবো। সিনজি করে আমরা পাহাড়ের সামনে যাব। তো আমরা সিনজিতে ওঠা শুরু করি, চলুন। তা আমরা সিনজি থেকে নেমে গিয়েছি, এখন ঝর্ণার দিকে হাঁটি হাঁটি যাব। সামনে পাহাড় দেখা যাচ্ছে, তো আমরা চলা শুরু করি। Open eye, feel the waves cut through me, hypnotized by the sounds I'm breathing in. Hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you. Make it last forever. Stop in time. Yeah, I'm surrendering. Hold tight, chemicals collide. Hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights. লাঠি কোন দিন আছে? লাঠি কি বাড়ি আর ভিডিও করা বাস বাড়ি এটা তো নাই ভাড়া করি কত? 10 টাকা 15 টাকা বেশি। এগুলো আজালাই সময় আজালাইলে 8 টাকা এখন হাইতো না, আর যদি নোয়া যায় তাহলে 5 টাকা বা 10 টাকা দিব। তাহলে এনে লাভও আছে। হ্যাঁ, মানে ভাড়া টাকা দেবো। This is my halal bhaiya. লেবু শরবত ভাইয়া লেবু শরবত গরমে দাও, লেবু শরবত 10 টাকা 10 টাকা। আসেন আসেন।
হ্যাঁ নাও নাও তুমি এই বুড়ে ভাইয়ের এটা কে রে আদিল দেখো ফ্রিতে এক 500 লোক হয়েছে তুমি চলো আমি চলে যাই। भैया जूते खुलते हुए एबार पाटो आदिल এমনি কি মন জানতে যাবো না जान जाए ने ওরে ওরে এখানে কেন যাবো তো ওরা পা গাছ দিয়ে গেলে পেলাম না ভালো লাগছে ভিডিও করতে নাইলেন না আরে যাও এইখানে যা যেখানে মরবে তো ফাইনালি আমরা চলে এসেছি ব্যাগ গোছ করবেন হেলাল ভাই ভাইয়া ভাইয়া প্লিজ আরে মোবাইল আমাদের মোবাইল আছে না আমার আছে না আমার কই আছে আমার কষ্ট হয়েছে আর এত মানুষ চল ওখানে ওর জন্য চিন্তা ভাবনা করি
এখানে বান্ধবী মালা দিতে যাবো ভাই তোমার উঠলাম, খাবার দাবার সব শেষ আমার। গোসল করে ভাবনা ভাবনা মিশছি, গোসল করে ভাবনা আছে। এখন ছবি টবি তুললো, দেখো নিচের অবস্থা দেখো, তুলো তুলো প্যান্ট প্যানের অবস্থা অনেক খারাপ। তো এখন ছবি তোলা হবে। অসাম। কি পাইছো? লাভ মারি দে। এ ভাই জাম জাম দেন না। এই না না দিদেন না। এই এটা হাতটা না, হাতটা না না, ও হাতটা আছে না এটা। এ ভাই জাম জাম দেন। ঘুমারে মা হাতটা আছে, হাতটা আছে ভাই খাইছেন। ওইখানে নামলে গেঞ্জি গায়ে দিও না। আরে সাউন্ড কত বড় ঝঞ্ঝা। চশমা ভাই তো আজকের জন্য এইটুক। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে
অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ছোটোখাটো একটা কমেন্ট চাই। তো আপনার সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।